কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। বাংলা ফার্স্ট অ্যাক্টিভের পক্ষ থেকে আমি রেজাউল আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা দেখতে চলেছেন বাংলা ফার্স্ট অ্যাক্টিভের নতুন একটি ভিডিও। মাত্র 10 টাকা খরচ করে আমি একটি অ্যামপ্লিফায়ার বানাবো। তো আপনারা যদি বলেন যে 10 টাকা খরচ করে একটি অ্যামপ্লিফায়ার বানাবো, এটা সম্ভব। এটা পৃথিবীর সবথেকে ছোট অ্যামপ্লিফায়ার। এটা দিয়ে খুব সুন্দর একটি মিষ্টি সাউন্ড পাবেন আপনি। শুনতে পারবেন আপনাদের ফেভারিট গানগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে এরকম একটা ট্রানজিস্টর লাগবে। ট্রানজিস্টরের মানটা দেখে নিন, 18-15 একটা ট্রানজিস্টর লাগতেছে। আর লাগতেছে আপনাদেরকে একটি 50 ভোল্ট 1 মাইক্রো, 1 মাইক্রো, ঠিক আছে, এরকম একটি ক্যাপাসিটার লাগতেছে। আর 10K রেজিস্ট্যান্স লাগতেছে। তো এই হচ্ছে আমাদের যন্ত্রপাতি, আর কিছু লাগতেছে না। আর একটা জিনিস লাগতেছে, সেটা হচ্ছে যে একটি কেবল লাগতেছে, যে মোবাইল দিয়ে আপনারা হয়তো বাজাবেন, তো সেরকম একটি কেবল। তো যাই হোক, আমি আপনাদেরকে করে দেখাচ্ছি কীভাবে কানেকশনগুলো করবেন। বাংলা ফার্স্ট অ্যাক্টিভ কখনো ভুয়া ভিডিও দেয় না, যা ভিডিও দেয় সব পরীক্ষিত ভিডিও। আচ্ছা, কীভাবে কানেকশনগুলো করবেন? কানেকশনটা আপনি দেখে নিন যে কানেকশনগুলো কীভাবে করবেন। প্রথমে মিডিল কানেকশনে এই কানেকশনটি দিয়ে নেবেন, ঠিক আছে। রেজিস্ট্যান্সের কানেকশনটি মিডিলে দিয়ে নেবেন। যদি কাজ না হয় তাহলে আপনাদের আমি যে এমবি দিয়ে আমার এই ভিডিওটি দেখছেন সেটি আমি ফেরত দিয়ে দেব। আপনারা কমেন্ট করে দেখবেন, কমেন্ট করে বলবেন। আচ্ছা, এই যে দেখুন, আমি যেভাবে দিয়েছি ঠিক এইভাবে কানেকশন করবেন, অবশ্যই কানেকশনটা কাজে আসবে। আচ্ছা, তারপরে আপনাদের কি লাগবে? এরকম ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারের সবসময় পজিটিভ সাইড এটা আর নেগেটিভ সাইড এটা। তো আমরা পজিটিভ সাইডটা এইটার সাথে লাগাই দেব, ঠিক আছে। বাংলা ফার্স্ট অ্যাক্টিভের অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তাহলে হবে কি, আপনাদের অনেক কাজে লাগবে। যেমন এরকম শর্টকাট কোনো আইটেম দিয়ে আপনাদেরকে আমি শিখিয়ে দিতে পারবো, অনেক কিছু আপনি শিখতে পারবেন, ঠিক আছে। কানেকশনটা ভালো করে দেখে নিন। এরপরেও যদি আপনাকে ডায়াগ্রাম লাগে তাহলে তো আর কিছু করার থাকে না। আমি যত সহজে আপনাদেরকে কানেকশনগুলো করে দেখাই, আপনাদের দরকার হলে ভিডিওটি ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করে তারপরে আপনারা এটাকে ডাউনলোড করে বারবার দেখে কাজটা করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এরপরে আমরা কী করব? এরপরে আমাদের এই ইয়ারফোনের যে কানেকশনটা আমরা মোবাইলে যেটা দিয়ে লাগাবো, সেটার কানেকশনটা আমরা এখন কোথায় দেবো? আমরা পজিটিভ কানেকশনটা, অর্থাৎ আপনাদেরকে এখানে বুঝতে হবে, এখানে কিন্তু 3টে কানেকশন আছে। আমি মিডিলের কানেকশনটা বাদ দিয়ে দিয়েছি, শুধু এই মাঝখানে প্রথমেরটা রাখছি এবং একদম পিছেরটা রাখছি। পিছনেরটা হচ্ছে নেগেটিভ আর সামনেরটা পজিটিভ। তো আমি এখন কি করব, এই লাল কানেকশনটা, অর্থাৎ সামনের যে কানেকশনটি, এটা এখানে লাগাই দেব, ঠিক আছে। এরপরে নেগেটিভ কানেকশনটা আমরা এইখানে দেব। ভিডিও কি বুঝতে কষ্ট হচ্ছে? ভিডিও যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না বুঝতে কষ্ট হবে। আচ্ছা, এখন দেখুন যে আমরা ইয়ারফোনের কানেকশনটি, ইয়ারফোন যে জ্যাকটি আছে, এটা আমরা কোথায় লাগাইছি, ঠিক আছে। ভালো করে দেখে নিন এবং ভালো করে এটা এই ট্রানজিস্টরের দাম আপনার কাছে 5 টাকা নেবে, এটার দাম 2 টাকা নেবে, এটার দাম হয়তো 1 টাকা নেবে। তো এখন আমাদের স্পিকার কানেকশন দিতে হবে এবং ব্যাটারি কানেকশন দিতে হবে। এইটা একটা স্পিকার, 4 ohms-এর একটা স্পিকার। এই স্পিকারে আমাদের কানেকশনটা দিতে হবে। তো আমরা স্পিকারে একটা কানেকশন আগে লাগিয়ে নিই। কানেকশনটি এখানে দিয়ে দিলাম, একটি কানেকশন দেওয়ার পরে এই স্পিকার থেকে যে কানেকশনটা আমরা নিলাম, এটা মিডিলে, অর্থাৎ ট্রানজিস্টরের মিডিলে বা রেজিস্ট্যান্সের যে সাইড আছে এখানে লাগিয়ে দিলে হবে। আপনারা এখানে লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমাদের এই কানেকশনটা মিডিলে গেলেই হবে, অর্থাৎ ট্রানজিস্টরের যে মিডিল কানেকশনটা, এই মিডিল কানেকশনে গেলেই হবে। যাই হোক, অনেকেই অনেক
পাকনা আছে যারা হয়তো এই সমস্ত জিনিস বুঝে, বোঝানোর পরে হয়তো বিভিন্ন ধরনের খারাপ কমেন্ট করে যে ভাই এটা না, এরকম নাম, এরকম নাম। আমি তাদেরকে বলবো ভাই আসলে আপনারা যারা জানেন তাদের জন্য তো এই চ্যানেলটি নয়, যারা জানে না সহজেই কাজকাম শেখানোর জন্য আমি এই চ্যানেলটি করছি যেন সবাই বুঝতে পারে। এখন ধরুন এটা হচ্ছে একটা ব্যাটারি 3.5 ভোল্ট ব্যাটারি, বা একটা মোবাইলের ব্যাটারি, বা একটা মোবাইল চার্জার। এটা কিন্তু আমি একটা মোবাইল চার্জারের কানেকশন ব্যবহার করতেছি, ঠিক আছে? এটা একটা মোবাইল চার্জারের কানেকশন আমি ব্যবহার করতেছি। তো এটা হচ্ছে আমার পজিটিভ কানেকশন, এটা হচ্ছে আমার নেগেটিভ কানেকশন। তো পজিটিভ কানেকশনটা আমাদের লাল কানেকশনটা, ব্যাটারির লাল বা মোবাইলের চার্জারের যে লাল তারটা, এটা আমি এখানে লাগাই দেবো স্পিকারে, সরাসরি স্পিকারের অপোজিট সাইডে। তাহলে এক সাইডে আমরা কী করলাম, এক সাইড থেকে আমরা কিন্তু মিডিলে কানেকশনটা দিয়ে দিছি অলরেডি, ঠিক আছে? অলরেডি মিডিলে কানেকশনটা দিয়ে দিছি। আপনাদের কি এরপরে বুঝতে কোনো কষ্ট হচ্ছে? আচ্ছা, তারপরে আমাদের যে এক সাইড নেগেটিভ, অর্থাৎ চার্জার বা ব্যাটারির যে থাকলো এক সাইড, এই এক সাইডটি আমরা কোথায় দেবো? আমরা এইখানে দিয়ে দেবো, ঠিক আছে? এই ট্রানজিস্টরের যে অপোজিট, অর্থাৎ যে চার্জারের আমরা যে হেডফোনের কানেকশনটা লাগাইছি, ঠিক ওই জায়গায় আমরা এক সাইড কানেকশন দিয়ে দেবো। চার্জার বলেন বা ব্যাটারি বলেন 3.5 ভোল্ট আমরা এক সাইড দিয়ে দেবো। তাহলে আমাদের কাজ এখন শেষ মোটামুটি। আচ্ছা, এখন এটা বাঁধাবো কীভাবে? আসলে আমাদের কাছে এই মুহূর্তে কোনো কিছু নাই বাঁধানোর মতো, তো তারপরেও আমরা এখন কম্পিউটারে এটা লাগাই দেবো। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি কম্পিউটার থেকে প্লে করছি। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং হয়তো আপনারা বুঝতেও পারছেন যে এটা কীভাবে সম্ভব এবং কীভাবে বাজানো সম্ভব, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে আপনার, তো অবশ্যই ভিডিওর উপরে একটা লাইক করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ বাংলা ফার্স্ট অ্যাক্টিভ দেখার জন্য ধন্যবাদ। সঙ্গেই থাকবেন বাংলা ফার্স্ট অ্যাক্টিভের।